হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজ আমরা গ্রাম বাংলার প্রকৃতি দেখতে আসছি আমাদের এলাকায়। দেখেন কি সুন্দর সরিষা ফুল ফুটছে। এই যে আমার ভাতিজা, শীতের সকালের সরিষা ফুল, শীতের প্রকৃতি। ভিউয়ার্স, আপনারা যারা গ্রাম বাংলার শীতের পরিবেশ উপভোগ করতে পারেন নাই, তারা অবশ্যই শীতের মৌসুমে যার যার গ্রামে যাবেন, শীতের পরিবেশটা একটু উপভোগ করবেন। আমরা একটু ঘুরে যাচ্ছি। আমরা সরিষা এবং পেঁয়াজ ক্ষেতের আইলের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। দেখেন পেঁয়াজ, এই যে পেঁয়াজের কালি হচ্ছে। পেঁয়াজ এবং পেঁয়াজের কালি দুইটা, বিশেষ করে মাংসে আমাদের পেঁয়াজ না দিলে হয় না। আর পেঁয়াজ একটি সুস্বাদু মশলা। চারিদিকে শুধু সরিষা আর সরিষা। আজ আমরা মাঠে আসছিলাম। দুঃখের বিষয়, এই সরিষা ফুলের যে শিশির পড়েছে ওইটা এখনো শুকায়নি, কারণ আজ আকাশ মেঘাচ্ছন্ন। দেখেন শীতের ফসল। আর সামনে আমরা দেখতে পাচ্ছি ইক্ষু ফুল হয়ে গেছে। এই যে এই ইক্ষু আমাদের ফরিদপুর সুগার মিলে যাবে, যেখান থেকে চিনি উৎপন্ন হয়। এই যে সেই ইক্ষুগুলা, আর কয়েকদিন পরেই এই ইক্ষুগুলা কাটা হবে।